সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন। আর সবাইকে শুভকামনা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি একই পুর তৈরি করে 3 প্রকারের নাস্তার আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা এবং রেগুলার রান্নার যে তেলটা থাকে সেটা আমি 2 টেবিল চামচ দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটা ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এভাবে করে দেখবেন, তাহলে ডোটা সফট হবে এবং নরম হবে। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব, আর একবারে পানি দেওয়া যাবে না। তো এভাবে করে আমি সুন্দর একটা ডো তৈরি করে রেখে দিলাম। উপরে একটু তেল দিয়ে এটাকে আমি 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব রেস্টে। তারপরে আমি চলে যাচ্ছি অন্য স্টেপে। সেটা হচ্ছে 3টা আলু এবং একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সেটা আমি ছুলে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে সুন্দরভাবে গ্রেট করে নিব। আর এটা আপনারা চাইলে আলু মেশার দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো আমি এটা গ্রেটার দিয়ে করে নিচ্ছি যাতে ভিতরে কোনো গুডলিপ না থাকে। ডিমটাও করে নিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা এটা পরিমাণ অনুযায়ী দিবেন। ঝালটা যদি বেশি খেয়ে থাকেন তাহলে ঝালটা দিবেন। দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা এবং সামান্য একটু ঝালের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর একটু এলাচ এবং দারুচিনির গুঁড়া। কারণ ডিমের একটা ফ্লেভার থাকে, সেটা অনেকে ভালো লাগে, অনেকে ভালো লাগে না। তাই তো এখন আমার ওটা মেশানো হয়ে গেল। এখন আমি চলে আসছি আটার ডোয়ের কাছে। ডোটা দেখেন কতটা সফট হয়েছে। সেটা আমি এখন একটা পিঁড়ির উপরে নিয়ে 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। লিচিগুলা আলাদা আলাদা করে রেখে দিব। তো এরকম হাত বড় বড় করে লিচিগুলা করে নিলাম। তো আমি লিচিগুলা উঠিয়ে রাখবো যাতে এটা ড্রাই না হয়ে যায়। এটা আমি ঢেকে রেখে দেব। তো আমি একটা লিচি নিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো এখানে একটু শুকনা আটা দিয়েই আপনারা রুটিটা বেলে নেবেন, কারণ শুধু বেলা যাবে না তাই। আর শুকনা আটাটা দিলে রুটিটা বেলতে ভালো হবে। তো এভাবে করে বড় সাইজের রুটি তৈরি করে নিলাম। এখন আমি মাঝখান থেকে এটাকে 8টা ভাগে ভাগ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ছুরির সাহায্যে এভাবে কেটে নেবেন। আর কেটে নেওয়া হয়ে গেলে যে ডোটা তৈরি করে রেখেছি বা যে পুরটা তৈরি করেছি, আমি এই পুরটা কিছু পরিমাণ দিয়েছি প্রত্যেকটা স্লাইসের উপরে। এখন আমি মাঝখান থেকে 3টা করে কেটে নিচ্ছি। দেখেন এভাবে করে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এখানে একটু পানি মেখে এটাকে মিশিয়ে দিলে এটা খুলে যাওয়ার ভয় থাকবে না। আর অনেক সময় আছে তেলের উপর ছেড়ে দেওয়ার পরেই যখন এটা ফুলতে থাকে খুলে যায়। তো আপনি সাইডটা সুন্দরভাবে চেপে চেপে মিশিয়ে দিবেন। এইভাবে নাস্তাগুলো সম্পূর্ণ তৈরি করে নেব। কোনাটা ফাঁকা থাকলে অবশ্যই ভিতরের পুরটা বের হয়ে যেতে পারে, সেজন্য চেপে চেপে মিশিয়ে দিব। আপনাকে দেখার সুবিধা বা বোঝার সুবিধার্থে আমি 2টো নাস্তা তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে আমি সম্পূর্ণ নাস্তাগুলো তৈরি করে নিলাম। আমি আরো একটা রুটি এখানে করে রেখেছি। দেখতেই পাচ্ছেন পুরুত্বটা এতটুকু হয়েছে। দেখেন আমি উল্টিয়ে নিচ্ছি। রুটিটা অবশ্য আপনারা যত সম্ভব পারেন গোল করে নেবেন। তো আমারটা একটু আঁকাবাঁকা হয়েছে, এটা কোনো ব্যাপার না। তো দেখেন এখন আমি পুরটা এই একই পুর দিয়ে আমি আরো একটা নাস্তার আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটু মিশিয়ে ছড়িয়ে নিচ্ছি। তো দেখেন এর উপরে আরো একটা রুটি দিয়ে আমি আটকিয়ে দিলাম। সাইড দিয়ে একটু পানি দিয়ে আটকিয়ে নিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন বেলুন দিয়ে একটু হালকা চেপে ভেতরটা যাতে ফাঁকা না থাকে সাইড দিয়ে সুন্দরভাবে মেলে নেবেন, তাহলে ভালো লাগবে। আর একটু পাতলা হয়ে যাবে। তো আমি এখন সাইড থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা এটাকে 4 কোণা যেভাবে কেটে নিতে পারেন। এভাবে আমি 4 কোণা যেভাবে কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছেন। তারপর আমি একটা স্লাইস উঠিয়ে নিলাম। দেখেন এভাবে করে দিয়েছি। সাইড দিয়ে যে পুরগুলা বের হয়েছে ভিতরে একটু চেপে চেপে দিয়ে তারপরে আমি এটাকে এইভাবে করে
সিম্পল পিঠা যেরকম তৈরি করে থাকি আমরা সেম ওরকম করে সিম্পলের। তো এভাবে করে আমি এই নাস্তাগুলো তৈরি করে নিব। তো এটা তৈরি করার জন্য আলাদা একটা স্টেপ নিতে হবে, সেটাও আমি দেখিয়ে দিব। তো দেখেন আমি আরও একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজটা ফলো দিবেন। তো এই নাস্তাগুলোর জন্য আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। সেটা হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে দিচ্ছি 4 চা চামচের মতো। একটু উঁচু করে চামচটা নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সামান্য পরিমাণ লবণ এর সাথে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যদি দেখেন যে এই ব্যাটারটা পাতলা হয়ে গিয়েছে, এর মধ্যে চাইলে 1 চা চামচ পরিমাণ ময়দা বা আটা দিয়ে নিতে পারেন। তাহলে দেখেন ব্যাটারটা এরকম হয়েছে, একটু পাতলা মনে হচ্ছে। তো আমি এই পর্যায়ে একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিলে একটু ঘনত্ব এসে যাবে, তাহলে পিঠাটার উপরে এটা লেগে সুন্দর একটা ভাজাটাও সুন্দর হবে। তো আমি এখানে আরো একটা নাস্তা তৈরি করছি একই ব্যাটার দিয়ে। আমি বলতেছি একই পুর দিয়ে আরো একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। তো দেখেন এটাকে আমি একটু ভাজে ভাজে দিয়ে নিয়েছি। এখন আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি ছুরির সাহায্যে। আমি 3টা নাস্তা তৈরি করব এটার থেকে। এইভাবে করে ভাজ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য ভাজেও দিতে পারেন। এর একটা লেয়ার তৈরি হবে। এই লেয়ারটার ভিতরে যখন নাস্তাটা ভেজে নিব তখন কিন্তু এটা খুব একটা ক্রিস্পি হবে এবং মচমচা হবে, খেতে খুব ভালো লাগবে। তো দেখেন সেই পুরটা দিয়েই আমি এটার ভিতরে পরাটার শেপ দিয়ে নিচ্ছি। আমরা পরাটাটা যেরকম তৈরি করি, আলু পরাটা বলেন, সেরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। তবে এটা আমি বেলে নিব না, এভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে বড় করব। আর আপনারা চাইলে আমি সেটাও দেখিয়ে দিব, বেলন দিয়ে একটু বেলে নিতে পারেন হালকা চাপ দিয়ে। এই যে দেখেন এতটুকু, এর বেশি করা যাবে না এই নাস্তাগুলো। এভাবে করে আমি 3টা নাস্তাও তৈরি করে নিলাম। তো এখন আমার ভাজার পালা। আমি অলরেডি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে গরম করে দিয়েছি। আর বেশি গরম করা যাবে না, লো হিটে ভেজে নিতে হবে, ক্রিস্পি করে ভেজে নিতে হবে অল্প অল্প করে। তো দেখেন আমার পিঠাটার একটা সাইড হয়ে গিয়েছে। আমি প্রথমে যে পিঠাটা তৈরি করেছি সেই পিঠাটাই প্রথমে ভেজে নিচ্ছি। দ্বিতীয়বার আমি যে পিঠাটা দ্বিতীয়বার তৈরি করেছি সেটা দ্বিতীয়বার ভেজে নিব, কারণ এগুলো ড্রাই হয়ে যাচ্ছে। এই কারণে আমি সবকিছুই এভাবে করে নিলাম স্টেপ বাই স্টেপ। তো আমার পিঠাটা তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমার ভাজার পালা। দ্বিতীয় স্টেপের যে পিঠাটা তৈরি করেছিলাম সেই পিঠাটা আমি এখন দিয়ে দিচ্ছি ডোয়ের ভিতরে একটু ডুবিয়ে ডুবিয়ে। তো এভাবে করে এই পিঠাগুলো দেখেন কতটা ক্রিস্পি করে ভেজে নিতে হবে, বুঝতেই পারছেন। আর পিঠাটার কালারটা এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি উঠিয়ে নিব। তো এই পিঠাগুলো খেতে এতটাই মজা লাগে, না তৈরি করে খেলে বুঝবেন না। তো বন্ধুরা দেখেন তৃতীয়বার যে পিঠাটা তৈরি করেছি সেই তৃতীয়বারের পিঠাটা আমি এখন ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে অলরেডি, আমি উঠিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিব। আপনারা এটা সস বা যে কোনো গ্রিন সস বা টমেটো সস দিয়ে এটাকে খেতে পারেন। আর সকাল বিকালে এরকম একটা নাস্তা হলে ভালোই হয়, বাচ্চা ছোট বড় সকলেরই পছন্দ হবে। তো আমি আপনাদেরকে ভেঙে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা মজাদার। সেটা আপনারা না তৈরি করলে বুঝবেন না। তো দেখেন এই যে লেয়ারের পিঠাটা দেখেন কত সুন্দর লেয়ার লেয়ার করে ভেঙে হয়ে গিয়েছে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটা ফলো দিতে ভুলবেন না। তো আমার পেজের সাথে থেকে, চ্যানেলের সাথে থেকে সবসময় ভিডিওগুলো কন্টিনিউ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।